हेलो स्टूडेंट्स, तुम्हारा जरा 2023 जेन पासर एग्जाम दीते चले तर मध्य अने एक प्रश्न थके एग्जाम हले बस टाइम मैनेज करब क्यों तो प्रिपारेशन हलो मोटामुटी एक जगह गए पोचे नेगेटिव मार्किंग कमाब क्यों से बुझे क्योंकि एक डाउट एब चले आसर घंटा समय 100 प्रश्न और 115 मार्क्सर कोश्चें तो क्षेत्र में क्यों की टाइम मैनेज करा जाए कौनटा के आगे अटेंड करब वोटा के पर अटेंड करब क्य कर ले भलो है तो ये देखिए अनेक स्टूडेंट हाँ जानते चाहो तो आज के संगे डिसकस करब तो से बार संगे संगे हमें देखो तुम्हारा जानो जरा जेन पास 2023 एग्जाम दीते चले तो एक बार हमें दी कि थे हमें फिजिक्स थे केमिस्ट्री थे बायो थे लॉजिकल रिजनिंग थे मैं जी लिखल और हमें इंग्लिश थे एबार सबगुलोते कटा कटा करे कोश्चेंस थाके ना सबगुलो 20 करे कोश्चेंस तारे कटा हलो 100 पाँचटा सबजेक्ट 1 2 3 4 5 एकेकटा 20 करे प्रत्येकटार 100 किन्तु टोटाल मार्क्स हो जाए 15 केन सरी माने 115 तार कारण कि 20 फिजिक्स केमिस्ट्री बायोलजिर क्षेत्रे कि हय तोमरा जानो 15 आर 5 भाग करा माने कैटागरि वन से हे प्रत्येक वन मार्क्स को 15 × 1 15 × 1 थे 15 नम्बर और कैटागरि टू जेटा थे कैटागरि टू ते थे कि ना 5 कोश्चें 2 तर मैं ओखने 10 तर मैंने एखे 15 और 10 तर मैं सबगुलो हे 25 नम्बर को मैं फिजिक्स केमिस्ट्री बायोलजी 25 को और जी लजिकल रिजनिंग और इंग्लिशे कैटागरि टू ते जान तुम्हारा को एक्साम कोश्चें थे ना तो 20 मार्क्स ही हे कैटागरि वन तब ते टोटाल मिलिए हो जाए हे 115 नम्बर कैटागरि वन नेगेटिव मार्किंग थे कैटागरि टू ते नेगेटिव मार्किंग थे ना एखे माल्टिपल अपशन कारेक्ट होते पारे तो ये विषयगुलो तुम्हारा जान एबार चले आसो जे कोनटाते आमरा माने देर घंटाई तो समय तो कोनटा किभावे मैनेज करब टाइम तो से क्षेत्रे देखो एकटा विषय बला जाय कि जे आमरा जोदि देखी जे एक्षेत्रे इंग्लिश इंग्लिश देखबे एमन एकटा जिनिस आर एखान थेके आमि दुटो सबजेक्ट के मार्क करछि इंग्लिश देन आमि मार्क करछि बायो तो बायोते किछु मैथामेटिकल क्यालकुलेशन खूब कम ही थाके लेंथी कोश्चेंस जेन पासे आमरा सेभाबे एक्सपेक्टो करी ना नीचे एखन बायोलजी कोश्चेंसेर एकटु माने बड़ बानाच्छे लेंथी बानाच्छे टाइम कन्ज्यूमिंग करछे किन्तु जारा जेन पास दिते जाच्छो तादेर क्षेत्रे बायोलजी ओरकमो विशाल किछु होबे ना जेखाने विशाल टाइम कन्ज्यूमिंग कोनो कोश्चेंस थाकबे तो ताई तोमरा बायोलजी एबं इंग्लिश खूब तारातारी शेष कर फेलबे बोझा गेल कि बोलते चाहिए जे देर घंटा जो समय पाबे तुम्हारा धरो लजिकल माने इंग्लिश शुरू करेछो एबार एकटा पारले तो तक्षुणि करे फेलो ना पारले तो सेटा भेबे चिंते क्यालकुलेशन करे आमार कोनो आंसर आसबे ना तो सेई जोन्नो देखबे बी होबे ना सी होबे अन बसाबो ना अफ बसाबो ना फर बसाबो भाबतेई थाकले आल्टिमेटली तो तुमि आन्दाजेई आंसारटा करछो ताई सेटा भूलो होये गेल तो एरकम भाबे बायोलजी और लजिकल रिजनिंग टाइम वेस्ट करबे ना प्रथम ही कथा बी मैक्सिमाम क्षेत्र में बायोलजी और इंग्लिश दिए लोके शुरू करे जाते ओटा चटपट हो जाए किन्तु एत कन्फ्यूज हो दुई ए बी अपशन करब ना सब करब ना सीटा होबे कोथाय ये करते करते 2 मिनट भावे भेबे आल्टिमेटली एक आंसर करे तो कखनो ठीक है तो कोटाओ भूल है किन्तु बायोलजी बा इंग्लिशे एमन कोनो कोश्चेंस ही थाकबे ना जेन पासे जेखाने एक एक कोश्चेन तोमार 2-3 मिनट करे भाबते होबे तो सेई जोन्नो चेष्टा करो 10-15 मिनिटेर मध्ये तोमरा बायोलजी एबं इंग्लिश के कमप्लीट करे आनो क्लियर मैं 10-15 मिनट 15-20 मिनट धरो खूब जोर समय दाओ 10-10-20 मिनट तो से 10-20 मिनटों जदि ना मैं चेष्टा करो मैक्सिमाम 20-25 मिनट चेष्टा करो 20 मिनटर मध्य बोझा गया है तो ये तो एक ही तुम फाइनल एग्जाम जो भाव से एन शुदू पढ़ी और एग्जाम दीते बसे मैं से दिन मैं 11th of June हमारे विशाल मैं एक हमार मध्य विशाल एक चेन्ज हो जाए तो एम एक कारो थे कि आशीर्वाद पा जेखान देखो जो सब किचुमार ठीक ठाक होता क्योंकि एके बारे नये तुम्हें प्रैक्टिसटा एन करते बार बार मक टेस्ट सल्व करो बार बार मक पेपर दाओ जाते तुम टाइम मैनेजा ठीक ठाक करते शिड्यूल समय तुम जो भाव से
বুঝে নাও। এই মে মাসটা গোটাটা তোমরা বারবার একটা আড্ডা নয় 10-15টা মক টেস্ট প্রায় দিতে থাকো, ক্লিয়ার? তাহলে তোমরা নিজেরাই বুঝবে যে টাইমটা ম্যানেজ হচ্ছে কি না তোমাদের, যদি নাও হয় কি করে করতে হবে, তো ক্লিয়ার? তাহলে 15-20 মিনিটের মধ্যে এটাকে শেষ করো। বাকি কেন দেখবে তোমার ফিজিক্স এবং লজিক্যাল রিজনিংয়ে কিন্তু টাইম লাগবে। অনেকের ক্ষেত্রে মনে হয় লজিক্যাল রিজনিংয়ে অত টাইম লাগবে না, কেন 2022-এর লজিক্যাল রিজনিংয়ের যে প্রশ্নপত্রটা এসেছে সেটা খুব সোজা এসেছিল, তারও কারণ আছে যে 2022-এ প্রথম এই প্যাটার্নটা চেঞ্জ হয়েছে, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি সঙ্গে লজিক্যাল রিজনিং ইংলিশটাও যে অ্যাড হলো এই নিউ প্যাটার্নে 2022-এই প্রথম এক্সাম। তো তাই প্রথমবারে দেখবে মাত্র তো 20টা কোশ্চেন্স, লজিক্যাল রিজনিংয়েরও তাই 30-35টার উপরে চ্যাপ্টার, তো সবের তো আর দিতে পারেনি, তো 20টা কোশ্চেন্স কিছু সোজার উপরেই রেখেছে, একদম বেসিক কিছু কোশ্চেন্স রেখেছে যেগুলো একদম সোজা হয়। তো সেই জন্য সেটা যদি ভাবো যে এই কোশ্চেন্সই প্রতিবার আসবে বা এই ধরনের কোশ্চেন্সই সবসময় আসবে তা তো নয়, প্রথমবারের কোশ্চেন পেপার একটাই কোশ্চেন পেপার PYQ তোমরা পেয়েছো, তো সেখানে এটা এসেছে। তো সেই জন্য যদি একটু ক্যালকুলেশন বা একটু ভাবনার কিছু কোশ্চেন্স আসে তাহলে কিন্তু লজিক্যাল রিজনিংটাতেও তোমাকে একটু টাইম দিতে হবে, তো সেই টাইমটা তোমাকে ইংলিশ বায়োলজি থেকেই বাঁচাতে হবে। তো সেই জন্য বলা 20টা কোশ্চেন্স আছে এখানে, 20টা কোশ্চেন্স দেখতে এটায় 10 এটায় 10 10 10 মিনিট খুব জোর ম্যাক্সিমাম, তার চেয়ে 20 মিনিটের বেশি তুমি বায়োলজি এবং ইংলিশে কোনোভাবেই নিও না, বোঝা গেল? তাহলে তুমি দেখবে অনেকটা টাইম সেভ করতে পারবে, ফিজিক্সটা ক্যালকুলেটিভ হবে, ক্যালকুলেশন থাকবে, কেমিস্ট্রিতে অনেক সময় অর্গানিকের বড় বড় কোশ্চেন্স গত বছরের ট্রেন্ড যদি তুমি দেখো অর্গানিকের অনেক কোশ্চেন্স কিন্তু কেমিস্ট্রিতে গত বছর ছিল, যে ধরনের কোশ্চেন্স কিন্তু জেন পাজে অত আসে না, রাদার বলতে পারো নিটে আসে, তো সেই লেভেলের কোশ্চেন্স তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রিতে প্রিপেয়ার করে থাকো, ওই মানে আমি যদি ফিজিক্স কেমিস্ট্রি কোশ্চেন্স দেখি 2022-এর আগে ওই কোনো একটা ইউনিটের এসআই একক কত, সিজিএসএ একক ইউনিটের মানে কোনো একটা ইউনিট চেয়েছে সিজিএসএ কত, এসআইতে কত, এই ধরনের কোশ্চেন্সও ফিজিক্সে চাওয়া হতো একটা সময় জেন পাসে, কিন্তু এখন কিন্তু সেই লেভেলের আর কোশ্চেন্স নেই যে সেখানে তোমাকে একটা কিছু সিজিএসএ বা এসআইতে একক চাইবে, চারটে অপশান দেবে, অত সোজা নয় কোশ্চেন্সগুলোর, কিন্তু প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, একটু টাফের দিকে যাচ্ছে। তো সেই রকমভাবেই আশা করি তোমরা প্রিপেয়ার হয়েছো, এবং সেগুলো করতে কিন্তু ওই জাস্ট দেখবে আর ঠিক করবে হবে না, ক্যালকুলেশনের কোশ্চেন্স থাকবে, কেমিস্ট্রিতেও অর্গানিকের বড় একটু পড়তে হবে এরকম কোশ্চেন্স থাকতে পারে বা ইনঅর্গানিক, তো সেই জন্য ম্যাক্সিমাম তোমার টাইম লাগবে হলো ফিজিক্সের ক্যালকুলেশন এর জন্য আর লজিক্যাল রিজনিং এর ক্যালকুলেশনের জন্য, তো সেখান থেকে যাতে বেশি টাইম বার করে আনতে পারো তাই বায়োলজি এবং ইংলিশ থেকে তোমাকে টাইম বাঁচাতে হবে, এবং কেমিস্ট্রিটাকে মডারেট একটা টাইমের মধ্যে তোমাকে শেষ করতে হবে। তো সেটা বাঁচাবে কি করে, প্রথমেই বললাম যে কেমিস্ট্রি বায়োলজি এবং ইংলিশের ক্ষেত্রে কোনো ক্যালকুলেশন ভাবনা চিন্তার ব্যাপার নেই, যত বরং বিষয়টা এটা যে যত তুমি মানে বায়োলজি এবং কি বলা যায় ইংলিশের টাইম দেবে কোশ্চেন পেপার সলভ করতে গেলে তত কি হবে বলো তো, তুমি তো পড়ছো বা পড়ছো যখন তোমাদের জেদ চলে আসে যে এই অ্যান্সারটা আমি পড়লাম এতক্ষণ ধরে, অ্যান্সারটা একটা কিছু করতেই হবে করে দিই, কিন্তু সেটা করলে পড়াই হয়ে যেতে পারে কিন্তু সেটা ভুল, ঠিক? কেন ম্যাথসের ক্ষেত্রে মানে ফিজিক্সের ক্ষেত্রে অনেক সময় তুমি ক্যালকুলেশন করলে হয়তো মনে হলো যে হলো না, অ্যান্সার মিলছে না, তো ছেড়ে দিলে, অনেক সময় এটাও অবশ্য হয় যে ভুল করলেও অ্যান্সার যেটা আসার কথা সেটাও সেটার কোশ্চেন সেটাররা তো জানেন যে এই ভুলটাই স্টুডেন্ট করতে পারে, তো ভুল হলেও যে অপশানটা আসবে সেটাকেও রেখে দেয়, তো সেটা আলাদা কথা, তা না হলে তুমি অ্যান্সার মেলালেও বুঝতে পারছো যে অপশান আসছে কি না, একটা আইডিয়া থাকছে, কিন্তু কেমিস্ট্রি মানে বায়োলজি বা ইংলিশে সেই ব্যাপারটা নেই, তো তাই যত ওর ভিতর টাইম দেবে তত তোমার বরং নেগেটিভ হওয়ার চান্স বাড়বে, এটা একদমই ধরাধার্য কথা বলে দিচ্ছি। তাই যেটা পারবে তখনই করো, যেটা পারছো না তখনই স্কিপ করো, বায়োলজি আর ইংলিশটাকে এভাবেই করো, যেই সময় দেবে তখনই মনে হবে না এটাই করে দিই না ওটাই করে দিই করে কিন্তু তুমি নেগেটিভ পাবে, পুরোটা পেপারটাকে কমপ্লিট করে আসো, দেন যদি মনে হয় একটু সময় আছে আমি একবার কেমিস্ট্রি এই মানে বায়োলজি বা কী বলে ইংলিশটাকে একটু গোথু করবো কোশ্চেন্সগুলো, আর 10-15 মিনিট একটু হাতে সময় আছে 5-10 মিনিট, হয়তো ওই একটা দুটো জিনিস স্কিপ করে গেছিলাম ওইটা একটা ভাবলে আমি করে ফেলতে পারবো, তো তখন সেটা করো, প্রথমে সেটা করো না। আশা করি আমি বিষয়টা তোমাদের বোঝাতে পেরেছি, এবার এই পুরো টাইম ম্যানেজমেন্টটা তোমাদের নিজেদের আয়ত্তে চলে আসবে যদি তোমরা বাকি যে সময়টা পড়ে আছে রিভাইসের সাথে সাথে বারবার মক টেস্ট দাও। মক টেস্ট সিরিজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যদি তোমরা পারচেস করতে চাও করতেই পারো, স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে সেটাই আমাকে হোয়াটসঅ্যাপ করবে, আর ফুল কোর্সও লাস্ট 1.5 মাসের জন্য যদি কেউ বুস্টআপ কোর্স চাও সেটাও অ্যাভেলেবেল আছে, যেখানে তোমরা রেকর্ড ফর্মে
ফুল সিলেবাস অল সাবজেক্টের ক্লাস পাবে এবং মক টেস্টও সেখানে অ্যাভেলেবেল থাকবে। সেটাও যদি কারোর প্রয়োজন হয় তোমরা নিতেই পারো, আমাকে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, আমি ক্লাস ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। তো সবাই প্রিপারেশান নিয়ে থাকো, ফোকাসড থাকো, হেলথ ঠিক রাখো, ব্যাস অবশ্যই সিলেকশন আসবে। সবাইকে অল দ্য বেস্ট, থ্যাংক ইউ।